আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে টেকনোলজি বিষয়ক আপনার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আপনার, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমি বকবক না করে। সেটি হচ্ছে এলিভ 8 স্মার্ট বেড, আরামদায়ক ঘুমের জন্য জিরো গ্র্যাভিটি অ্যান্ড অ্যান্টি স্নোরিং মোড সহ লঞ্চ হলো স্মার্ট বেড। আচ্ছা, আমরা বাঙালিরা সহ বিশ্বের মানুষগুলো আর কত নান্দনিক এবং কত আরামদায়ক হলে আমাদের চাহিদাগুলো মিটবে একটু বলুন তো। যেখানে সারাদিন পরিশ্রম করার পর একটু শান্তির ঘুম, বিছনায় এমনি শুয়ে পড়লে ঘুম চলে আসে, অথবা সারাদিন পরিশ্রম করার পরে ঘুমানোর জন্য বিছনাটা খুঁজে পাওয়া যায় না। আর বেচারার অবস্থা তো খারাপ, ঘুমানোর আগে রীতিমতো যুদ্ধ করতে হয় যে বিছানাটা গুছানোর জন্য। সেখানে কিনা একটি স্মার্ট বিছানা তারা মোটরযুক্ত ফ্রেমে রয়েছে, এর সাহায্যে ব্যবহারকারীর অ্যাক্টিভিটি নিয়ন্ত্রণ করা যাবে। এতে করে ওয়ান টাচ রিমোটও রয়েছে। এই স্মার্ট বেডটি ভারতে অ্যামাজন ইন্ডিয়া এবং স্লিপ কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট থেকে কেনা যাবে। ঘুমানোর জন্য কত আয়োজন, অথচ মানুষ ঘুমানোর টাইম পায় না। আসলে বিষয়টা খুবই হাস্যকর হলেও যারা আসলে অতিরিক্ত বিজনেস নিয়ে থাকে, টেনশনে থাকে, তাদের ঘুম আসে না, স্বাভাবিক। তাদের জন্য এগুলো দরকার রয়েছে। তো চলুন, স্পেশালি বেডের মধ্যে কী আছে কে জানে। অনেকেই রাতে ভালো ঘুমের জন্য নানা ব্যবস্থার পাশাপাশি সুন্দরভাবে সাজিয়ে নেন বিছানা। আর ইনসোমিনিয়াতে যারা ভুগেছেন তারা তো রাতের বেলা একটু ঘুমের জন্য নানা রকম ব্যবস্থা নেন, কিন্তু যদি এক বিছানায় আপনাকে ভালো ঘুমাতে সাহায্য করে, তবে বিষয়টি কেমন হবে জেনে নিন। আপনার জন্য রয়েছে একটি সুবিধা। দি স্লিপ কোম্পানি ভালো ও আরামদায়ক ঘুমের জন্য Elev8 স্মার্ট বেড লঞ্চ করেছে। Elev8 এই স্মার্ট বেডের বিশেষ বিষয় হলো এটি জিরো গ্র্যাভিটি মোড, অটোমেটিক মেসেজ, অ্যান্টি স্নোরিং মোডের মতো বৈশিষ্ট্য রয়েছে। এই বিছানায় একটি মোটরযুক্ত ফ্রেম আছে যার সাহায্যে ব্যবহারকারী অ্যাক্টিভিটি নিয়ন্ত্রণ করা যাবে। এতে একটি ওয়ান টাচ রিমোটও আছে। এর মাধ্যমে এই স্মার্ট বেডটি অ্যামাজন ইন্ডিয়ান এবং স্লিপ কোম্পানি অফিসের ওয়েবসাইট থেকে কেনা যাবে। এই স্মার্ট বেড কিং এবং কুইন দুই আকারে পাওয়া যায়, ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা। সংস্থার দাবি, এই বিছানায় নাসার উন্নতমানের বৈজ্ঞানিক স্লিপিং মোড ব্যবহার করা হয়েছে। এই সংস্থাটি আরও জানিয়েছেন শরীরের চাপ কমায়, যার কারণে আপনি ঘুমের সময় শূন্য মধ্যাকর্ষণ বা ওজনবিহীন অনুভব করবেন, যার কারণে আপনার স্লিপিং মোডটা খুব ভালো হবে, ভালো ঘুমাতে পারবেন। তারপর ম্যাট্রেস কুইন সাইজ স্লিপ বেডের দাম মাত্র তো 46,999 টাকা, 47,000 টাকা, বেশি না। আপনার মনে করেন স্বাধীনতা দিবসের স্মারক অনুযায়ী 47,000 টাকা দিয়ে কিনতে পারবেন। কিং সাইজেরটির দাম, ওমা, এখানে তো মারাত্মক বিষয়। এখানে জেন্ডার ডিসক্রিমিনেশন হচ্ছে। মেয়েদেরটা দাম হচ্ছে 46,999 টাকা, আর ছেলেদেরটা দাম হচ্ছে 49,999 টাকা। এটা তো কখনোই মানা যায় না। যে সমস্ত বৈজ্ঞানিক জেন্ডার ডিসক্রিমিনেশন নিয়ে চিলাচিলি করে, তাদের আসছে অবস্থান কোথায়? ছেলেদেরটা এত দাম হবে কেন? আমাদের ওজন বেশি তাই, নাকি ইনকাম বেশি দেখে আপনাদের টাকা চুলকায়?